আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মহসিন চৌধুরী। আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম একটি চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট আধুনিক বাড়ির ডিজাইন নিয়ে চট্টগ্রাম চাঁদগাঁও থানার অন্তর্গত চৌধুরীপাড়া এলাকায়। আপনারা যারা বাড়ি নির্মাণের কথা ভাবতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাআল্লাহ। আপনার কষ্টে উপার্জিত স্বপ্নের বাড়ির প্রতিটি কাজ হোক সঠিক পরিকল্পনা এবং ডিজাইন মোতাবেক। আপনার বাড়ি নির্মাণে সঠিক পরিকল্পনা এবং ডিজাইন নিয়ে কাজ করুন, নিরাপত্তা স্থাপনা গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।